ওখানে দে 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 খাবারের বাটিটা চেনা। এই যে এখানে খাবারের বাটি রয়েছে, খাবারের বাটিটা চেনা। তো খাবারের বাটি চেনাচ্ছে কিন্তু পাখি বারবার উড়ে চলে যাচ্ছে। রূপায়ণের মজা লাগছে, পাখিদেরও মজা লাগছে, এত বড় খোলা জায়গা, একদম সুন্দর করে উড়ে বেড়াচ্ছে ঘুরে ঘুরে। খাবারের বাটি কোথায় রাখা হয়েছে সেটাই খুঁজে পাচ্ছে না, অনেকক্ষণ ধরে খাবার খাচ্ছে না, যার জন্য চেষ্টা করা হচ্ছে।